নমস্কার। এই ঠান্ডা অনেকটাই কমে যাচ্ছে, তাই না? যেহেতু সরস্বতী পুজো তো চলে এলো। আর তা এই টিয়া পাখিগুলো উলের করেছি, দেখুন টিয়া পাখিগুলো করেছি। এটা কাঁটার কাজ, হ্যাঁ, উল কাঁটা দিয়ে টিয়া পাখিটা হয়। টিয়া পাখিগুলো করবেন। এটা ছোটো টিয়া পাখি, এটা বাচ্চা টিয়া পাখি, এটা বড় টিয়া পাখি। এই টিয়া পাখিগুলো বানাবেন, আমার ভিডিওতে দেওয়া আছে। টিয়া পাখিটা শেখানো আছে, আপনারা দেখে এই টিয়া পাখিগুলো বানাতে পারেন। যদি কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন, আমি আবার টিয়া পাখিটা ভালো করে দেখিয়ে দেবো। এটা খুব একটা কঠিন না, কাঁটা দিয়ে কাজ। কাঁটা দিয়ে প্রথমে এখানে লেজটা দিয়ে ধরতে হয়, এটা লেজ প্রথমে 3টে দিয়ে ধরতে হয়। তো ঘর বাড়ি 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 প্রত্যেক কাঁটায় একটা একটা করে বাড়ে, হ্যাঁ, 6 কাঁটা পর পর 1 কাঁটা করে বাড়ে। 6 কাঁটা বুনে দিতে হয়, 3 কাঁটা বুনে 3টে প্রথমে 3টে ঘর তুলতে হয়, তুলে 1 কাঁটা সোজা 1 কাঁটা উল্টো বানিয়ে নিতে হয়। তারপরে আবার 6 কাঁটা বানার পর 6 লাইন বা 8 লাইন, যেটা কমের 1 গ্যাপ রাখবে না। আমি এখানে 8 লাইন গ্যাপ রেখেছি। তা 8 কাঁটা বোনার পরে আবার এদিকে দুটো এদিকে দুটো 4টে বাড়াতে হবে। আবার এখন ফাঁসগুলো আমি দেখানো হচ্ছে, ফাঁস করতে যখনই বাড়াবে তারপরের কাটায় ফাঁস করে নিতে হয়। ফাঁসটা উল্টো কাটায় হয়, উল্টো কাটায় ডিজাইন করে সোজা কাটায় ফাঁসগুলো পড়ে, কেমন? তারপর বাড়তে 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 এখানে প্রায় 58 বা 60 এরকম মতন ঘর হয়। তারপরে মুন্ডুটা 3টে কাটা দিয়ে মুন্ডুটা করা যায়, 3টে আবার গলা বোনা কাটা দিয়েও মুখটা বানানো যায়, কেমন? মুখটা টিয়াগুলো বানাতে পারেন, ফর্মুলা বলে দিলাম, করতে পারেন। আমি নেক্সট ভিডিওতে এই চাদরের ডিজাইনটা দেখাবো। এই চাদরের ডিজাইনটাকে 2 কালার করতে হয়, কেমন? দেখুন কী সুন্দর চাদরটার ডিজাইন। এটা আমি একটা জ্যাকেট বানাচ্ছি, এই ডিজাইনটাতে জ্যাকেট হয়, চাদরও হয়। তা নেক্সট ভিডিওতে আমি এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটা না 2 কালার করতে হয়, 1 কালারে না ভালো লাগে না, 2 কালার। আমি 2 কালার ডিজাইন করে নেক্সট ভিডিওতে আমি এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা ডিজাইন, শুধু ডবল ক্রুশের ডিজাইন, ডবল ক্রুশের ডিজাইন। একই গ্যাপে অনেক 9টা করে ডবল ক্রুশ দিতে হয়, আর মধ্যেখানে আর ভি হয়, ভিয়ের মাথায় আবার 9টা ডবল ক্রুশ। এইভাবে ডিজাইনটা খুব একটা ঝামেলা না, দেখতে খুব সুন্দর লাগে। আমি এই ডিজাইনটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এই ডিজাইনটা দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে, খুব সুন্দর। এটা জ্যাকেট, আমি এটা জ্যাকেট করছি, জ্যাকেটও করা যায় আর চাদরও করা যায়। আর জ্যাকেট করলে আমি একবারে এখানে 200টা ঘর তুলে নিয়েছি, একবারে জ্যাকেট করবো আর কি, মানে কোনো সেলাই পড়বে না। এম করে পাট করে আমি যেমন বানাবো দেখিয়ে দেবো। এটা জ্যাকেট, আর এই ডিজাইনটা আমি দেখিয়ে দেবো। নেক্সট ভিডিওতে দেখবে, ডিজাইনটা শিখে নিন, জ্যাকেট বানাতে পারবেন, চাদর বানাতে পারবেন। আমি নেক্সট ভিডিওতে এই ডিজাইনটা দেখিয়ে দেবো, হ্যাঁ। ভালো থাকবেন, হ্যাপি সরস্বতী পুজো। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব তো অনেকেই দিয়েছেন, আর আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যে কোনো ভিডিও অবশ্যই ভালো ভিডিও করার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে চাদরের ডিজাইনটা দেখিয়ে দেবো, জ্যাকেটের চাদরের ডিজাইনটা দেখিয়ে দেবো, করবেন। আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, কেমন? রাখছি, টাটা।